আমি দীপু দাস। আমার অপরাধ আমি হিন্দু। আমি দীপু দাস। আমার অপরাধ আমি বাংলাদেশে জন্ম নিয়েছিলাম। এছাড়া আমি আর কোনো অপরাধ করিনি। কোনো অপরাধ করিনি আমি তোমাদের কাছে। আমি তোমাদের নবীকে অপমান করিনি। আমি তোমাদের আল্লাহকে অপমান করিনি। আমি শুধু বলেছিলাম ধর্ম আলাদা আলাদা, ঈশ্বর একটাই। পূজা আলাদা আলাদা, ঈশ্বর একটাই। এতেই কি আমি অপরাধ করে ফেলেছিলাম? ভগবান যিনি আল্লাহ তিনি, এটা তো বিশ্ববাসী জানে। তোমরা কেন জানো না? কেন তোমরা আমাকে বিনা অপরাধে মেরে ফেললে? আমি দীপু দাস তোমাদের কাছে প্রাণ ভিক্ষা চেয়েছিলাম। তোমাদের কাছে হাত জোর করে বলেছিলাম আমাকে মেরো না, আমাকে মেরো না। আমি কোনো অপরাধ করিনি। বারবার তোমাদের কাছে প্রাণ ভিক্ষা চাওয়ার পরও তোমরা আমাকে মেরে ফেলেছ। আমাকে তোমরা মেরে মেরে হাত পা ভেঙে আধা মরা করে গাছে ঝুলিয়ে আমার শরীরে আগুন ধরিয়ে দিয়েছ। আমি অনেক কষ্ট পেয়েছি। যখন আমার জখম শরীরে ধাউ ধাউ করে আগুন জ্বলছিল, তখন আমি অনেক কষ্ট পেয়েছিলাম। আজ মরে গিয়েও কষ্ট পাচ্ছি, আমার মায়ের জন্য, আমার বাবার জন্য। আমি নেই, আমার মা বাবাকে কে খাইয়ে বাঁচিয়ে রাখবে? আমার স্ত্রীর দায়িত্ব কে নেবে? আমার সন্তানের দায়িত্ব কে নেবে? আমি নেই, আমার মা বাবাকে, আমার স্ত্রী সন্তানকে কে দেখে শুনে রাখবে? আমি দীপু দাস। আমি আমার মা বাবার রতন ছিলাম। আমি আমার মা বাবার মানিক ছিলাম। আমি আমার মা বাবার একমাত্র সম্পত্তি ছিলাম। তোমরা আমাকে প্রাণে মেরে আমার মা বাবার বুক খালি করে দিয়েছ। আমার স্ত্রীকে বিধবা বানিয়েছ। আমার সন্তানকে বাবাহারা করেছ। তবে আমি দীপু দাস আবার আসবো। আবার আসবো আমি দীপু দাস হয়ে তোমাদের মাঝে। আবার আসবো তোমাদের মাঝে হিন্দু ছেলে দীপু দাস হয়েই। আবার আমি দীপু দাস হয়ে জন্ম নেব এই বাংলার বুকে। তোমরা কতবার মারবে আমাকে? কতবার আমার গায়ে আগুন ধরিয়ে দেবে? তোমরা যতবার আমাকে মেরে গাছে ঝুলিয়ে আগুন ধরাবে, ততবার আমি জন্ম নেব দীপু দাস হয়ে হিন্দুর ঘরে। তোমরা যতবার আমাকে মেরে ফেলবে, ততবার আমি জন্ম নেব এই বাংলার বুকে। দেখব তোমরা কতবার আমাকে মেরে ফেলতে পারো। দেখব কতবার তোমরা আমাকে গাছে ঝুলিয়ে আগুন ধরাতে পারো। আমি দীপু দাস হিন্দু ছিলাম। হিন্দু হয়েই বারবার জন্ম নেব এই বাংলার বুকে। তবু তোমরা আমাকে শেষ করতে পারবে না। তোমরা বারবার মেরেও একটা হিন্দুকে হার মানাতে পারবে না কখনোই। আমি দীপু দাস আবার আসছি তোমাদের মাঝে। আবার আসছি।